সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 20 জুন 2021 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মিসেস হামজা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশেই। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এখানে আসার পর দেখলাম বেশ কিছু শাহিয়াল বাচ্চা সহ বেশ কিছু বাচ্চা উনি সংগ্রহ করছে। আর আমাদের আজকের পর্বে সেই বাচ্চাগুলোই আপনাদের দেখাবো উনি কি কি জাতের কেমন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করছে আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। তো প্রত্যেক সপ্তাহে নাই কি আবার কালেকশন করছেন? জি, আবারও কালেকশন আছে। তো বর্তমানে তো আপনি শাহিয়াল বাচ্চার জন্য বেশ বিখ্যাত, শাহিয়াল বাচ্চা বিক্রি করছেন। হ্যাঁ, বর্তমানে আমি শাহিয়াল বাচ্চা বিক্রি করি। সোমবারও নামছে গরু, হ্যাঁ, ধরুন কালও নামছে। সোমবার এগুলো তো প্রতিদিন ইনশাআল্লাহ বেশি বিক্রি করে লাইছি। এইবার কতগুলো নামছে? গতকাল নামছে 24টা। 24টা? জি। আচ্ছা, ওয়েদার খারাপ জন্য কালেকশন করা বড় সমস্যা হচ্ছে। মানে কালেকশন একটু কম করতেছেন। ধরুন 4-5 দিনের ওয়েদারটা খুবই খারাপ। তো আপনার কালেকশনটা দেখবো, তার আগে আপনার পাশে একজন লোক দাঁড়ায় আছে, উনি কি ক্রেতা? জি, এটা ক্রেতা। একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন থেকে আসছেন আপনি? আসছি বরিশাল থেকে। বরিশাল থেকে গরু কিনতে? হ্যাঁ, প্রয়োজন আসছে। এটা কি ভিডিও দেখে সন্ধান পাইছেন? হ্যাঁ, ভিডিও দেখে সন্ধান পেয়েছি। আসছেন কবে? আজকে আসছেন। উঠছেন কোথায়? পড়ছি এখানে ভাই। ওনার বাসাতেই উঠছেন? আচ্ছা, তো গরু বাছুর কি দেখছেন? হ্যাঁ, দেখছি। পছন্দ হচ্ছে? পছন্দের গরু পছন্দ হয়েছে। আচ্ছা, তো ওনারা তো ভিডিওতে বলে থাকে যে দূর দূরান্ত থেকে আসলে এখানে থাকার সুযোগ সুবিধা দিবে, খাওয়ার সুযোগ সুবিধা দিবে, তো সেটা কি দিচ্ছে? হ্যাঁ, ঠিক আছে, এটা সমস্যা নেই। আচ্ছা, তো আরো দূর দূরান্ত থেকে যারা আসতে চায় আসতে পারবে? হ্যাঁ, আসতে পারবো, সমস্যা নেই। এখানে তো ভালো পরিবেশ আছে থাকার জন্য। হ্যাঁ, কোনো ঝামেলা নেই। কোনো ঝামেলা নেই। আচ্ছা, তো ঠিক আছে, কষ্ট করে যেহেতু আসছেন গরু বাছুর দেখেন, যাচাই বাছাই করে সংগ্রহ করেন। ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো রবুল ভাই, চলেন এবার যে আপনার কালেকশনগুলো আছে সেগুলো দেখি। ওকে, আসেন। তো ভাই আপনার শুরুতেই এক নাম্বার একটা লালচে বাচ্চা আছে, এটা কোন জাতের? এটা শাহিওয়াল বাচ্চা ভাই। শাহিওয়ালের একটা বকনা বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এটা বয়স 5 মাস হবে, 5 মাস কি 5 মাস প্লাস এরকমই। 5 মাস প্লাস এরকম বয়স হবে। জি জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ হ্যাঁ, সবল? সম্পূর্ণ সুস্থ। গত রাতে আসছে তো ওয়েদার খারাপ, আসলে ভিজেও গেছে। তাও দেখেন খাবার দাবার কত সুন্দর খাবার খাচ্ছে। খাবার দাবারে খুব চাহিদা আছে। জি জি। তো নিয়ে গেলে লালন পালনের আর কোনো ঝামেলা না নাই? না না, খাওয়া লাল পালন কোনো ঝামেলা, খাওয়া দাওয়া পরিপূর্ণ ভালো। তো এই এক নাম্বার বাচ্চাটার দাম চাইছেন কেমন? এক নম্বর বাচ্চাটার দাম হচ্ছে 25,000। 25,000 টাকা? জি। এবার কি 25,000 টাকা থেকে শুরু? হ্যাঁ, 25,000 টাকা থেকে শুরু। আচ্ছা, 2 নম্বরে আর একটা বাচ্চা আছে লালচে, এটাও কি শাহিওয়াল? হ্যাঁ, এটাও শাহিওয়াল। এই বাচ্চাটার বয়স? এটার বয়সও সেম 5 মাস কি 5.5 মাস হবে। 5 মাস 5.5 মাসের মতোই বয়স হবে। জি। তো এই বাচ্চাগুলো আরো 1 বছর 10 মাস লালন পালন করার পরে হিটে আসবে। জি জি। তো এই বাচ্চাটাও সম্পূর্ণ সুস্থ সবল? জি, সম্পূর্ণ সুস্থ। 2 নাম্বার বাচ্চাটার কেমন দাম? এটাও 25,000 টাকা দাম। এইটাও 25,000 টাকা দাম। দরদাম করলে দাম একটু কমবে? না না, এরকম একবারে ফিক্স দাম, নিলে নিবে, না নিলে নাই। একদম দরদামের কোনো সুযোগ কোনো নাই? সুযোগ নাই। আচ্ছা, 3 নাম্বার সুন্দর করে যে বাচ্চাটা আছে এটাও শাহিওয়াল বাচ্চা। এটার বয়স 6 মাস। জি জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স? এটা বয়স হবে ধরেন 6 মাসের মতন। 6 মাসের মতো বয়স হবে। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ হ্যাঁ, সবল? সম্পূর্ণ সুস্থ বাচ্চা। খাবার দাবারেও ঠিকঠাক? জি, খাবার দাবার ঠিকঠাক। তো এটার সিরিয়াল নাম্বার 3। জি। এই 3 নাম্বার সিরিয়ালের বাচ্চাটার দাম আসবে কেমন? এটার দাম 30,000 ভাই। এইটার দাম চাচ্ছেন 30,000 টাকা। জি। দর্শক এখান থেকে দরদাম করে নিতে পারবে? জি। দরদামের সুযোগ আছে? জি, না না, এটা দরদামের কোনো সুযোগ নেই। একদম? জি, একদম। আচ্ছা, পাশে 4 নাম্বার যে বাচ্চাটা আছে এটাও শাহিওয়াল বাচ্চা। শাহিওয়ালের বাচ্চা। জি। এই বাচ্চাটার বয়স? এটার বয়সও 5.5 মাসের মতন হবে। 5.5 মাসের মতো বয়স হবে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ হ্যাঁ, সবল? জানা মতো সম্পূর্ণ সুস্থ। আচ্ছা, যারা নেবে তারা তাদের মতো যাচাই বাছাই করে নিতে পারবে। জি। এটার সিরিয়াল নাম্বার 4, এটার একদম কেমন? এটার দাম হচ্ছে 29,000। একদম 29,000 টাকা। দরদামের কোনো সুযোগ নাই? না না, দরদামের কোনো সুযোগ নাই। আচ্ছা, 5 নম্বরে আরেকটা লালচে বাচ্চা আছে, এটাও শাহিওয়াল বাচ্চা। এটাও শাহিওয়াল জাতের একটা বকটা বাচ্চা। এই বাচ্চার বয়স? এটার বয়সও 5 থেকে 6 মাস হবে। 5 থেকে 6 মাস। যারা জাত উন্নয়নে কাজ করতে চায় তারা চাইলে এই ধরনের শাহিওয়াল বাচ্চা নিতে পারবে? জি। আচ্ছা, তো এটার সিরিয়াল নাম্বার 5। জি। এই বাচ্চাটার একদম? এটার একদম হচ্ছে 29,000। একদম 29,000 টাকা। দর্শকদের পছন্দ হলে শুধু কনফার্ম করতে হবে, আপনি পৌঁছায় দিবেন? জি, আমি পৌঁছা দেবো। আচ্ছা, 6 নাম্বার যে বাচ্চাটা আছে
এটাও শাহিওয়াল বাচ্চা ভাই। এটাও শাহিওয়ালের একটা বকনা বাচ্চা। জি। এই বাচ্চাটার বয়স? এটার বয়স হচ্ছে 5 মাস কি 5.5 মাস, 5.5 মাসের মতন হবে। 5.5 মাসের মতো বয়স হবে। জি। আচ্ছা, তো এগুলো নিয়ে গেলে তো আর লালন পালনের কোনো ঝামেলা নাই? কোনো ঝামেলা দিছে না, খড় দিছে তাই খড় খাচ্ছে, ঘাস দিলেও খাবে। হ্যাঁ, সব ধরনের খাবার খাবে। আচ্ছা, তো এটার সিরিয়াল নাম্বার 6। জি। এটার দাম আসবে কেমন? এটার দাম আসবে 28,000 টাকা। এটার দাম চাচ্ছেন 28,000 টাকা। জি। আর এইখানে দরদামের কোনো সুযোগ নাই, একদম একই দাম, ফিক্সড রেট। জি, ফিক্সড রেট। আচ্ছা, এই পাশে 7 নাম্বারটা একটু তুলনামূলক বড় এটার থেকে। এটার বয়স? এটার বয়স ধরেন 6.5 কি 7 এরকম হবে। 6.5 কি 7? জি। এটার সিরিয়ালও 7। জি। শাহিওয়ালের বকনা। জি। আচ্ছা, তো এই 7 নাম্বার বাচ্চাটার একদম কেমন? এটার দাম 31,000 টাকা। একদম 31,000 টাকা, দরদামের কোনো সুযোগ নাই, ফিক্সড রেট। ফিক্সড রেট, দরদামের কোনো সুযোগ নাই। শুধু পছন্দ করবে, সুস্থ কিনা দেখবে, আর টাকা দিলে পৌঁছায় দিবেন। অবশ্যই। 8 নাম্বার একটা বাচ্চা আছে। এটা শাহিওয়াল বাচ্চা। 8 নাম্বারটাও শাহিওয়ালের একটা বকনা বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এটার বয়স হচ্ছে ধরেন 7 মাস কি 7.5 মাস হবে। 7 মাস কি 7.5 মাসের মতো বয়স হবে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ হ্যাঁ, সবল? সম্পূর্ণ সুস্থ বাচ্চা। খাবার দাবারেও ঠিকঠাক? জি, খাবার দাবার ঠিকঠাক। আচ্ছা, তো এটার সিরিয়াল নাম্বার 8। এটার দাম? এটার দাম হচ্ছে 32,000। এটার দাম চাইছেন 32,000 টাকা, দর্শক দরদাম করে নিতে পারবে। জি। আচ্ছা, এই যে এই পাশে সুন্দর করে আরেকটা আছে, এটাও শাহিওয়াল, কিন্তু এটার মনে মায়ের দুধ পাইছে ভালো, এটা ভালো। জি। হেলদি হয়ে গেছে। আচ্ছা, তো বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। এটার সিরিয়াল নাম্বার 10। জি, এটার সিরিয়াল নাম্বার 10। এটার একদম? এটার একদম 45,000। একদম 45,000 টাকা, 10 নম্বর বাচ্চাটা। জি। কোনো দর্শকের পছন্দ হলে কনফার্ম করলেই পৌঁছায় দিবেন? জি জি, কনফার্ম করলে পৌঁছা দেবো। বাইরে বেশ কিছু ফ্রিজিয়ান বাচ্চা আছে, এই পাশে একটা গাভীও আছে, চলেন এইগুলা দেখি। তো ভাই, যে এই পাশে আরেকটা লালচে আছে 11 নাম্বার সিরিয়াল, এটা কোন জাতের? এটা হচ্ছে ফ্রিজিয়ামের জার্সি ক্রস। ফ্রিজিয়ান জার্সি ক্রস। জি। এই বাচ্চাটার বয়স? এটার বয়স হবে 6 মাসের মতন। 6 মাসের মতো বয়স হবে। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ, সবল? সম্পূর্ণ সুস্থ। আচ্ছা, তো এই বাচ্চাটার দাম আসবে কেমন? এটার দাম হচ্ছে 26,000। 26,000 টাকা। জি। আচ্ছা, তো এইটার সিরিয়াল নাম্বার হচ্ছে 9। 9 নম্বর। 9 নাম্বার সিরিয়ালের বাচ্চা, 9 ডাবল হয়ে গেছে। তো এটার ফ্রিজিয়ানের 9, এটার দাম চাচ্ছেন আপনি 26,000 টাকা। জি, 26,000। আচ্ছা, তো এই পাশে আরেকটা কালো করে বাচ্চা আছে, এটা ধরেন ফ্রিজিয়ানি মুন্ডি বাচ্চা হবে। ফ্রিজিয়ানেরই মুন্ডি বাচ্চা। জি। এই বাচ্চাটার বয়স? এটার বয়স ধরেন 9 থেকে 10 মাস হবে। 9 থেকে 10 মাস। জি। আর এই বাচ্চাটার সিরিয়াল নাম্বার হচ্ছে 11, টোকেন নাম্বার 11। জি। তো বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ বাচ্চা। খাবার দাবারেও ঠিকঠাক? হ্যাঁ, খাবার দাবার তো রাতের নামছে, তাবাদও খাইছে। হ্যাঁ, এখন তো 2 দিন রেস্ট পালে সম্পূর্ণ খাবার ধরবে। আচ্ছা, তো এই বাচ্চাটার দাম চাইছেন কেমন? এটার দাম হচ্ছে 46,000। 46,000 টাকা এই অবস্থায় দাম চাচ্ছেন। জি। কোনো দর্শকের পছন্দ হলে কনফার্ম করলে আপনি পৌঁছায় দিবেন? জি জি। আচ্ছা, তার পাশে সাদা কালারের একটা গরু আছে, চলেন এটা একটু দর্শকদের দেখাই। এটা কোন জাতের গরু? এটা হলস্টাইন, এটা মুন্ডি বাচ্চা। হলস্টিয়ান? সিং হবে না মুন্ডি? মুন্ডি। সিং হলে কি আপনি গরু আপনি রিটার্ন নেবেন? রিটার্ন। আচ্ছা, তো এটা টোকেন নাম্বারই মুন্ডি। মুন্ডি বললেই আপনি চিনবেন? জি, এটা মুন্ডি বললে চেনা যাবে। এটা 12 নম্বর ট্যাগ নম্বর। এটা বয়স 9 মাস থেকে 10 মাস হবে। 9 থেকে 10 মাস। এটার ট্যাগ নাম্বার হচ্ছে 12। জি। তো এটার দাম আসবে কেমন? এটার দাম 60,000। একদম 60,000। জি। দরদামের কোনো সুযোগ নাই? দরদামের কোনো সুযোগ। ফিক্স রেট? আচ্ছা, এই পাশে আরেকটা বাচ্চা আছে সাদা কালো 13 নাম্বার সিরিয়ালে। জি। এটা ফিজিয়ান বাচ্চা। ফিজিয়ান বাচ্চা। জি। এই বাচ্চাটার বয়স? এটার বয়স হচ্ছে 11 থেকে 12 মাস হবে। 11 থেকে 12 মাসের মতো বয়স হবে। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ বাচ্চা। আচ্ছা, তো এটার সিরিয়াল নাম্বার 13। জি। এটার দাম চাইছেন কেমন? এটার দাম হচ্ছে 53,000 টাকা। 53,000 দাম চাইছেন। জি। দর্শক দরদাম করে নিতে পারবে না? একদম? একদম। আচ্ছা, তো এই পাশে বাচ্চা সহ আরেকটা গাভী আছে, এটার সিরিয়াল নাম্বার 14। তো শুরুতে গাভীটা সম্পর্কে একটু জানান, কোন জাতের গাভী এটা? এটা জার্সি গাভী। জার্সি জাতের একটা গাভী। এটা 2 দাঁত, বর্তমান 2 দাঁত হইছে। 2 দাঁত বর্তমানে বয়স? বাচ্চাটার বয়স আছে 14 না 15 দিন যাক হয়েছে। 14 থেকে 15 দিনের মতো বাচ্চাটার বয়স হয়েছে। এটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা। শাহিওয়ালের আবার বকনা বাচ্চা? বকনা বাচ্চা। আচ্ছা, তো গাভী এবং বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল? হ্যাঁ, এখনো বর্তমান সম্পূর্ণ সুস্থ। তার দুধ আছে, তার তো পরিপূর্ণভাবে দুধ দোয়ানো হয়নি। সকালবেলা ধরুন 5 কেজি পাবেন। সকালবেলা 5 কেজি? আর বিকালে আপনার 2 কেজি 2.5 কেজি এখন হচ্ছে। আরো মানে এটা ঠিক মতো খাবার দিলে এর দুধটা আরো বাড়বে। তার মানে 6-7 কেজি দুধ আপনি এখনই দহন করতেছেন? এখন অনায়াসে 10 কেজি দুধ পাবেন। অনায়াসে 10 কেজি দুধ পাবে? কারণ এই পালানের যে সাইজগুলা, বাটগুলা, মানে যে বডি, আমরা তো কিনেছি ধরেন একবারে কাউ বডি আসি, আমার 3-4 দিন হওয়ার পরে তো গরুটা অনেকখানি আগে থেকে পরিবর্তন আসছে। আচ্ছা, মানে অল্প টাকা যাদের বাজেট, যারা অল্প টাকাতে খামার করতে চায় বা জাত উন্নয়নের কাজ করতে চায়, এই ধরনের একটা গাভী নিয়ে এর মধ্যে ভালো মানের একটা শাহিওয়াল বা ব্রাহ্মা
বা যে কোনো জাতের সিমেন্ট দিয়ে জাত উন্নয়নের কাজ করতে চাইলে এই ধরনের গাভী নিতে পারবে। জি। আর সঙ্গে একটা বোনাস বকনা বাচ্চা বকনা আছে, বাচ্চা। শাহিওয়ালের বকনা বাচ্চা। জি। আবার দুধও আছে এখন 7 কেজি। জি, তা বাদে এখন ধরেন জার্সি গরুগুলা ধরেন এর চাইতে ছোট হয়, তো গরুটা খুবই ভালো, যে ফ্রেমটা আছে যদি একটু ভালোভাবে ট্রিটমেন্ট করা যায়, যায় সারি কিডনির ডোজ, লিভার টনিক এগুলো দিলে এটা আমার মনে হয় 10-12 কেজি জানি না অনায়াসে দুধ হবে এই গরুটার থেকে। হ্যাঁ হবে, কারণ আমার ধরেন এসে কয়দিন হচ্ছে, 3-4 দিন হচ্ছে। তো প্রথম দিন এসে আমি 2 কেজি পাইছি, তো 2 কেজির জন্য এখনো 6-7 কেজি চলে আসে। এখন বাড়বে, এখন রেস্ট পাবে, আস্তে আস্তে দানাদার খাদ্য দেবো, এই বেরিয়ে যাবে। তো এইটার দাম চাচ্ছেন কেমন আপনি? এটা 1,05,000 টাকা। 1,05,000? জি। দামেও তো তাহলে ভালোই কমই আছে। হ্যাঁ, দামেও কম। আমার ধরেন আমাদের গরু বলতে 4-5 হাজার টাকা লাভ হলে দিয়ে দেবো, যেহেতু গাই গরু 4,000 টাকা লাভ হলে একদম 1,05,000 টাকা। সঙ্গে হচ্ছে একটা বকনা বাচ্চা, আর দুধ আছে 6 থেকে 7 কেজি। কোন দর্শক চাইলে এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। তো এটাও সাইড করে দেন, আরো বেশ কিছু বকনা আছে, চলেন সেইগুলা দেখি। তো ভাই যে পাশে আবার একটু বড় বড় সাইজের কিছু বকনা রাখছেন, শুরুতে যে 14 নাম্বার সিরিয়ালের আরেকটা বকনা আছে, এটা কোন জাতের? এটা শাহিয়াল বাচ্চা। শাহিয়ালের একটা বকনা বাচ্চা। জি। এই বাচ্চাটার বয়স? এটার বয়স ধরুন 12 মাসের মতন হবে। এটা বোধহয় খাওয়াতে একটু কাবুল আছে। হ্যাঁ, খাওয়াতে মানে যে বাসায় ছিল কি ছিল, খাওয়াই সঠিক পরিচর্যা পাইনি। তো গরুটা ভালো, অনেক সুন্দর গরু, একটা দিন ফ্রেমটা অনেক বড় ফ্রেম। এটার সিরিয়াল নাম্বার 14। জি। এটার বয়স? এটার বয়স কত? 12 মাস। 12 মাস। আর দাম হচ্ছে 43,000। 43,000 টাকা চাইছেন, দর্শক দরদাম করে নিতে পারবে? না না, এখানে দরদাম করে না, যেতে পছন্দ হয় নিবে, না হলে নাই। এবার আপনি একদমে নাই, 400-500 একদমে বিক্রি করতেছে। ইনশাআল্লাহ আমার খামারে একটা গরু বাদ থাকছে না, সব বিক্রি হয়ে যাচ্ছে। আচ্ছা, বুঝছেন, আমার কথা লাভ করবো সীমিত, আমি অনেক বেশি দাম চাবো না, সামান্য একটু দাম চাবো, 1-2 হাজার টাকা লাভে যাচ্ছে। করতেই হবে, সেটা করবেন যেন দর্শকরাও গরু কিনে লাভবান হতে পারে। জি, জাস্ট অনেক দর্শক গরু কিন্তু অ্যাকচুয়ালি দাম জানে না। 50%-60% লোক কিন্তু অ্যাকচুয়ালি দাম জানে না। হুট করে যদি দাম একটু বেশি দিয়ে ফেলে তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। জাস্ট দাম চালো 60,000 টাকার গরু 90,000 টাকা দাম চাই, সেখন সে সম্মান খাতিরও দাম 70,000 দাম বলে, পরে আর 2-1,000 টাকা বাড়ালে সে দিয়ে দেয় বিক্রি করলে, সে কিন্তু ক্ষতিগ্রস্ত না। এই জন্য আমার এক রেট ফিক্স রেটে বিক্রি করবো, আমার 2,000 টাকা হলে আনাম পার পিসে। এই যে এই পাশে আরেকটা সুন্দর করে বাচ্চা আছে, এটা শাহিয়াল বাচ্চা। শাহিয়াল বাচ্চা, বকনা বাচ্চা। জি, বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স? এটার বয়স ধরুন 12 থেকে 13 মাস হবে। 12 থেকে 13 মাস হবে। তো এটার সিরিয়াল নাম্বার 15। জি। এটার দাম? এটার দাম চাচ্ছে হচ্ছে 48,000 টাকা। 48,000 টাকা একদম, দরদামের কোনো সুযোগ নাই? না, দরদামের কোনো সুযোগ নাই। তার পাশে আরেকটা আছে, এটাও শাহিয়াল বাচ্চা, শাহিওয়ালের একটা বাচ্চা। জি। এই বাচ্চাটার বয়স? এটার বয়স 14 থেকে 15 মাস। 14 থেকে 15 মাসের মতো হবে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ। আর এটার সিরিয়াল নাম্বার? 15। জি। তো এই 15 নাম্বার সিরিয়ালের গরুটার কেমন দাম চাচ্ছেন? এটার দাম হচ্ছে 48,000 টাকা। 48,000 টাকাই? পরপর দেখলাম দুইটা 15 ছিল। জি। আচ্ছা। না, ওইটা হচ্ছে 16। ওইটা 16 ছিল? জি, ওইটা 16, এটা 15। জি। আচ্ছা, এটা আবার 17? এটা 17। 17টা কোন জাতের? এটা মনে হয় যখন বাহামের কিছু বিড আছে এর ভিতরে, ক্রস থাকতে পারে। হ্যাঁ, বাহাম ক্রস। এটার বয়স? এটার বয়স ধরুন 10 থেকে 11 মাস হবে। 10 থেকে 11 মাস। এটার ট্যাগ নাম্বার হচ্ছে 17 নম্বর। আর এটার একদম? এটার দাম দর বলবো না, এটার দাম দর করে নিতে হবে। এটার দাম আপনি ভিডিওতে বলবেন না, দর্শকরা আপনার সাথে ফোনে কথা বলে দামটা ফিক্স করে নেবে। জি। আচ্ছা, তো এটার ট্যাগ ছিল 17 নম্বর। এটাও সাইড করে দেন। তার পাশে 18 নাম্বার ট্যাগের একটা আছে, চলেন এটা দেখি। 18 নাম্বার ট্যাগের বাচ্চাটা কোন জাতের? এটা শাহিওয়াল বাচ্চা। শাহিওয়ালের বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এটার বয়স হচ্ছে 10 মাসের মতন হবে। 10 মাসের মতো বয়স হবে। জি। আচ্ছা, তো এটার ট্যাগ নাম্বার 18। জি। এটার একদম? এটার একদম 45,000। একদম 45,000। কোন দর্শকের পছন্দ হলে কনফার্ম করলে আপনি পৌঁছায় দিবেন? জি জি। আচ্ছা, তার পাশে একটু বড় করে একটা আছে, এটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা। শাহিওয়ালের 19 নাম্বার ট্যাগের একটা বাচ্চা। এই বাচ্চাটার বয়স কত মাস? এটার বয়স এটা রেডি বকনা। রেডি বকনা মানে হিটে আসার জন্য উপযুক্ত হচ্ছে? জি জি, হয়ে গেছে, ধরুন 1-1 মাস দেরি হতে পারে। 1-1 মাসের মধ্যে এই গরুটা হিটে আসবে? জি। আচ্ছা, তো এটার সিরিয়াল নাম্বার হচ্ছে 19 নম্বর। এটার একদম? এটার একদম হচ্ছে 52,000। একদম 52,000। কোন দর্শকের যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে কনফার্ম করতে পারবে? জি, অনলি কনফার্ম করতে পারবে। কনফার্ম করলেই পৌঁছায় দিবেন? হ্যাঁ, কনফার্ম করলে পৌঁছা দেব। আচ্ছা, তো এই বাচ্চাটাও সাইড করে দেন। তার পাশে 20 নাম্বার একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটা একটু দর্শকদের দেখাই। 20 নাম্বার বাচ্চাটা? এটা শাহিওয়াল বাচ্চা। শাহিওয়ালের একটা বকনা বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এটার বয়স হচ্ছে 13 থেকে 14 মাস হবে। 13 থেকে 14 মাসের মতো বয়স হবে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ বাচ্চা। খাবার দাবারেও ঠিকঠাক? জি, খাবার দাবার ঠিকঠাক। আচ্ছা, তো এটার সিরিয়াল নাম্বার বোধহয় 21 না 20? এটা সিরিয়াল নম্বর, হ্যাঁ 20 হবে তো, হিসাবে 20 হয়। সিরিয়াল নাম্বার 20। এটার একদম? এটার একদম হচ্ছে 48,000।
48,000 টাকা একদম চাইছেন। জি। দর্শককে কনফার্ম করলে আপনি পৌঁছায় দিবেন। জি জি পৌঁছা দেবো। আচ্ছা, আর সবশেষে যে বাচ্চাটা আছে 21 নম্বর সিরিয়ালের, এটাও শাহিওয়াল বাচ্চা। শাহিওয়ালের একটা বকনা বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এটার বয়স হচ্ছে 10 থেকে 11 মাস। 10 থেকে 11 মাস। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ সম্পূর্ণ সুস্থ। গতকাল নামছে, তাও দেখেন খাবার পুরো একটা যে আগ্রহ আছে। খুব চাহিদা জি, আছে। সকালে তাও গোসলও করেনি না বাচ্চা। এইটার দাম আসবে কেমন? এটার দাম হচ্ছে 47,000। 47,000 টাকা। আচ্ছা, আপনার ভিতরে আরো কয়েকটা বাচ্চা আছে, জি। চলেন সেইগুলো দেখে আসি। এই পাশে আপনার আরেকটা বাচ্চা আছে, এটা কোন জাতের? এটাও শাহিওয়াল বাচ্চা ভাই। শাহিওয়াল বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এটার বয়স 6 মাসের মতন। 6 মাসের মতো হবে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ সম্পূর্ণ সুস্থ বর্তমানে। এটা একটা নিলে কেমন দাম আসবে? এটা হচ্ছে 29,000 টাকা দাম। 29,000 টাকা দাম চাচ্ছেন, দর্শকরা দরদাম করে নিতে পারবে? জি জি, এগুলো দরদাম করে। না না, এটা দরদাম নাই, সরি। একদম একই দাম। আচ্ছা, তো পাশে আরেকটা বাচ্চা আছে, এটাও শাহিওয়াল বাচ্চা। শাহিওয়ালের বাচ্চা। জি। বকনা বাচ্চা? জি বকনা বাচ্চা। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ সম্পূর্ণ সুস্থ। আচ্ছা, এইটার একদম? এটার একদম হচ্ছে 30,000। একদম 30,000 টাকা ফিক্সড রেট? জি। এইখানে কোনো দরদামের সুযোগ কোনো নেই? দরদাম নাই, নিলে নিবে, না নিলে নাই। কোনো নাই। আচ্ছা, তার পাশে যেটা আছে চলেন এইটা দেখি। এটাও শাহিওয়াল বাচ্চা। শাহিওয়ালেরই একটা বকনা বাচ্চা। জি। এই বাচ্চাটার বয়স? এটার বয়স হচ্ছে 7 মাস। 7 মাস। জি। আচ্ছা, তো এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন একটা নিলে? এটা হচ্ছে 30,000 টাকা। একটা নিলে 30,000 টাকা দাম চাচ্ছেন। জি। দর্শকরা কথা বলে কনফার্ম করতে পারবে? জি। একদম একই দাম 30,000 টাকা। একই দাম 30,000 টাকা। জি। নিলেও 30, না নিলেও 30? না নিলেও 30। পাশে যেটা আছে ওইটা শাহিওয়াল বাচ্চা। শাহিওয়াল বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এটার বয়স হচ্ছে 6 থেকে 6.5 মাস হবে। 6 থেকে 6.5 মাসের মতো বয়স হবে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? জি সম্পূর্ণ সুস্থ বাচ্চা। খাবার দাবারেও ঠিকঠাক? হ্যাঁ খাবার দাবারের কোনো সমস্যা নাই, খাবার দাবার সব বাচ্চাই ঠিকঠাক। আচ্ছা, এইটার দাম আসবে কেমন? এটার দাম হচ্ছে 29,000 টাকা। 29,000 টাকা দাম আসবে, দর্শকরা কথা বলে কনফার্ম করতে পারবে? আচ্ছা, তার পাশে যে বাচ্চাটা আছে এটা শাহিওয়াল বাচ্চা। শাহিওয়ালের একটা বকনা বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এটার বয়স 8 থেকে 9 মাস হবে। 8 থেকে 9 মাসের মতো বয়স হবে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ হ্যাঁ সবল? সম্পূর্ণ সুস্থ বাচ্চা। আচ্ছা, এইটার দাম আসবে কেমন? এটার দাম হচ্ছে 36,000 টাকা। 36,000 টাকা দাম আসবে, দর্শকরা দরদাম করে নিতে পারবে? জি। আচ্ছা, তার পাশে যেটা আছে এটা শাহিওয়াল বাচ্চা। শাহিওয়াল। জি। এই বাচ্চার বয়স? এটার বয়স হচ্ছে 7 মাসের মতন হবে। 7 মাসের মতো হবে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ। এইটার একদম? এটার একদম 37,000 টাকা। 37,000 টাকা, দরদামের কোনো সুযোগ না নাই? দরদামের কোনো সুযোগ নাই, ফিক্স রেট? ফিক্স রেট। আচ্ছা, সবশেষ যেটা আছে এটাও শাহিওয়াল বাচ্চা। শাহিওয়াল। জি। এইটার বয়স? এটার বয়স সেম বয়স 8 মাসের মতন। 8 মাসের মতোই হবে। জি। আর এটার ফিক্স রেট? এটার বিশেষ 38,000 টাকা। 38,000 টাকা। জি। ফিক্স রেট করায় দর্শকদের একটা সুবিধা হয়েছে যে ফোন দিয়ে দরদাম করা, এইগুলোর আর কোনো ঝামেলা নাই, অতিরিক্ত কথা বলার এইটারও কোনো প্রয়োজন নাই, শুধু পছন্দ হলে কনফার্ম করবে সেটা। আর এখান থেকে ক্ষতিগ্রস্ত হওয়ারও কোনো সম্ভাবনা নাই। না দেখা যাচ্ছে যে একটা গরু যেটা গরু অনেক সময় কাস্টমাররা যে গরুটা চয়েস হলে, আমার ধরেন আজ এক্সাম্পল আমার কাছে কল দিল, ভাই এই গরুটা আমার পছন্দ কতটা, সেমন কিন্তু আমি এটার দাম একটু বাড়াইছে, তার পছন্দ হয়েছে, তাদের 2,000 টাকা বেশি হয় সে কিন্তু নেবে। এটা হচ্ছে একটা। আর ধরুন ফিক্স রেট হলে ওটার কোনো সম্ভাবনা নাই যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন কি কোনো বেশি টাকা দিয়ে হবে, এটার কোনো সম্ভাবনা। আপনি নিলেও যে রেট, না নিলেও সেই রেট। যে এই জন্য ফিক্স রেটে গরু কিনলে কোনো আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই। না। আচ্ছা, তো রবিউল ভাই এবার দর্শকদের কি কি সুযোগ সুবিধা দিবেন এই ব্যাপারে একটু বলবেন? এখন দর্শকদের সুযোগ সুবিধা কি, দর্শকদের আমার বাসায় আসে, যেন সকালবেলা জামালপুরের লোক আসছে, তারপরে একজন আসছে জামালপুরে, অলরেডি সে সকালবেলা রাতে গরু নামছে, সকালবেলা গরু নিচে চলে গেছে। আরেকজন ফরিদপুর থেকে একটা সে হচ্ছে 10-12টা নিবে, অলরেডি সে কিন্তু সোমবারে গরু নামছে, 7টা গরু অলরেডি সিলেক্ট করে বুকিং দিয়ে রাখছে, তা আরো নেবে। তার ভাই পছন্দ করে এখন নিয়ে যাবে, তার ভাই থাকে ঢাকা, সে আসার পরে এটা নিয়ে যাবে। আচ্ছা, যাক এইরকমই ধরেন এইভাবে এইখান থেকে গরু বাছুর নিতে পারবে। আর এখানে সব ধরনের ব্যাংক প্রতিনিয়ত গাড়ি ঘোড়ার ব্যবস্থা আছে। জি। তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আর আপনার কষ্ট করে কালেকশন করা গরুগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।